বিবাদ মুছে ফেলবো অন্তর হইতে উঠে নেবো চার সৌদাগর তোর চম্পকের রাজপ্রাসাদে আমার পবিত্র রাঙা চরণে তোকে কতবার আমি বুঝিয়ে বলেছিলাম আমি এই সৌদাগর আমার রাঙা চরণে পুষ্প ঝাল দেবী বলে প্রতিষ্ঠান কর দেবীত্ব স্বীকৃতি অর্জন করার জন্য মর্থর মাটিতেই আমি পদার্পণ করেছি এই সৌদাগর কেড়ে নাম তোর সর্বস্ব তোর চম্পকের আমি শ্মশানে পরিণত করেছি কি পেলি তুই আমার সাথে বিবাদ করে দুঃখ জ্বালা যন্ত্রণা বেদনা চম্পকনগর হাহাকার করছে চম্পকনগর যারা নীরব হয়ে রয়েছে যার সৌদাগর তোকে কতবার আমি বুঝিয়ে বলেছিলাম সৌদাগর দে আরে আমার রাঙা চড়ে পুজো নেবে অনেক কাল শিবপাশক হয়ে তুই আমার কথা বুঝতে চাইলি না চল সৌদাগর তোর মোহাম্মদকে নাম অক্ষের বাগান ধ্বংস করলাম তোর উচ্চ মাথা আমি নিচু করলাম আরে কষ্ট আমারও হয় আমিও বুঝি সন্তান হারার বিরহ ব্যথা সর্বস্বকে হারা বিরহ ব্যথা আমি বুঝি সৌদাগর কেন তুই বুঝতে চাইলি না কতবার বোঝালা ওরে সৌদাগর না দিলে আমায় পূজা সৌদাগর কতবার তোকে বুঝিয়েছি সৌদাগর দে আরে আমি শিবতনয়া মানুষ আমায় পুজো দে পুজো কতবার বোঝালাম ওরে সৌদাগর না দিলে আমায় পূজা কতবার বোঝালাম ওরে সৌদাগর না দিলে আমায় পূজা ওরে সৌদাগর না দিলে আমার পূজা কতবার তোকে বুঝিয়েছি নয়ন জল পরিসর করে আরে তোকে বারবার আমি বুঝিয়েছি সৌদাগর তোর চম্পকের মহারানী তুই নয়নের জলে কাঁদতে কাঁদতে যে পাগলিনী হয়ে গেছে তুই যদি আমায় পুজো দিতিস তাহলে তোর চম্পকনগর আলোময় হয়ে থাকত তুই যদি আমায় মা বলে স্বীকৃতি দিতিস তাহলে চম্পকনগরের রজনী
কেন অকারণে বিবাদ করিলে সৌদাগর? কেন কতবারে বোঝালা ওরে সদাগর, না দিলে আমায় পূজা। মানব হয়ে কেন করো তুমি অহংকার? আরে মানব হয়ে তুমি কেন করো তুমি অহংকার? কতবার বোঝালাম ওরে সদাগর, ওরে মা বলে ডাক দিছি যদি, করিতাম তোরে ক্ষমা। কতবার বোঝালাম ওরে সদাগর, না দিলে আমার পূজা। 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 তোর চম্পকনার যখন আমি পদার্পণ করেছি যাও সৌদাগর, আমি নেব তোর হস্তে পুষ্প দেবীর সিদ্ধর দেবাদি দেবতা হার কুমারী কি ভুবনে পূজিত হবে এই শিবের শুধু অপেক্ষায় রত। তুই আমায় মা বলে সম্ভাষণ করবি, তুই মা বলে স্বীকৃত দেবী, আর তোর পবিত্র হস্তে পূজনী আমি আমি দেবীর স্বীকৃত চলো সখী চল, সবাই মিলে পুষ্প বাগানে পুষ্প চয়ন করতে এসে সখী। চলো সই। সইরে বলো, আজ রয়েছে নাগপঞ্চমীর দিন। সত্যি? তাহলে বিলম্ব কেন? হ্যাঁ, ভালোভাবে গঙ্গা স্নান করে এসেছি আমরা, তাই বলে চলো সেই যেন আমরা পুষ্প চয়ন করবো। হ্যাঁ চলো সে চলো। বৃন্দাবনে ফুল ফুটেছে, হ্যাঁ লাল গোলাপি আর সাদা। তাই বুঝি? কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাম। চলো চলো পুষ্প চয়ন করবো। চলো। বৃন্দাবনে ফুল ফুটেছে, লাল গোলাপি আর সাদা। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। এনে দে সই, সুন্দর সই, সুন্দর এনে দে। ও সই, দেখো সে দেখো, যে পুষ্প চয়ন করতে বলেছি, হ্যাঁ তোমরা না ভালোভাবে পুষ্প চয়ন করে দিয়েছি আমার অঞ্চলে। তাহলে চলো, আজ বিলম্ব নয়, বিলম্বর প্রয়োজন নয়, চলো অবিলম্বে যেন আমরা পুজো করতে যাই। চলো সবাই মিলে এসো, এসো নাও সই, চলো সবাই মিলে আমরা এই পুষ্প দিয়ে যেন মায়ের পুজো করি। হ্যাঁ কেমন? তাই তো পুজো দেব। ও মে আস্তিক সমনের মাতা মগ্নি বাসুকিস্তথা জড়োৎকার মনে দেখে দেখবো। ও মা! কে কে গো তুমি? আমি এক জন্ম দুঃখিনী গো। এখানে কি করতে এসেছো? অতির প্রাণ বাঁচাতে আমি দেবতা নগরের উদ্দেশ্যে চলেছি। হঠাৎ শুনলাম সংকীর্তনী লোকধ্বনি, হ্যাঁ তাই জিজ্ঞেস করছিলাম। আমায় একটু বলে দেবে মা, কি করছো তোমরা? আজ রয়েছে নাগপঞ্চমী, তাই আমরা মা মনসার চরণে পুষ্প জল দিচ্ছি। আরে ভাগ্য গো, বিদ্যালয়ে থাকতে একটি নাগ পঞ্চমী হ্যাঁ আমি ব্যর্থ যেতে দিনি, কিন্তু কিন্তু তুমি আজ আমায় এমন জায়গায় নিয়ে এসেছো মা, আমি নিজেই বলে গেছি আজ তোমার পুজোর তিথি। ও মা, বলো। বহুদিন হলো হ্যাঁ আমি মায়ের পুজো করিনি, আমায় একটু পুজো দিতে দেবে গো? যত পুষ্প ছিল আমাদের পুষ্প সাজিতে সকলে যেন মায়ের চরণে অর্পণ করে পুজো করেছি। আমাদের কাছে যে কোনো পুষ্প নেই, যত পুষ্প ছিল তত পুষ্প আমরা চরণে পুষ্প জলে দিয়েছি। তার মানে পুজো দেবার মতো সামর্থ্য কোন দ্রব্য তোমাদের কাছে আমাদের নেই? কাছে মা। উপায় আছে মা। উপায় হ্যাঁ বলে দাও। এই ঘাটের মাঝে দেখো কত মা বোনরা এসেছে, হ্যাঁ। তাদের কাছ থেকে তুমি ভিক্ষা করে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দাও। মানবো মানবো মানবো। তুমি কি পারবে মা? মানবো, পারতে আমাকে হবে। আমি দেবী মনসার দাসী, আর পুজোর নিমিত্তে যদি কিছু ভিক্ষে করতে না পারি তাহলে ব্যর্থ মনে নারে জীব। ও মা, কাঙালিনীকে তোমরা দয়া করে কিছু ভিক্ষে দেবে গো। মায়ের পুজোর নিমিত্তে আমি তোমাদের থেকে ভিক্ষা প্রার্থনা করছি। দাও না মা, দাও না বাবা। কোথায় বলেছে অর্থ যার পুজো দাও, শুধু তোমাদের আশিসে আমি মায়ের চরণে সামান্য অর্থ নিবেদন করবো। দাও না গো। ছিল এক সময় আমার সব কিছু ছিল, না চাইতে সরকারি সুখ এনে মাথা পিতা বিলিয়ে দিত আমার কাছে, কিন্তু আজ আজ আমি সর্বহারা কাঙালিনী। তোমাদের অনুগ্রহ আমি মায়ের পুজো করতে পারবো না, তাই দাও না মা। কাঙালিনীকে দয়া করে কিছু ভিক্ষে দাও। সবাই মিলে আসুন গো মায়েরা, বেহুলাকে কিছু দান দক্ষিণা যা পারবে। নগরবাসী তোমরা ভিক্ষা আমায় আমি জন
দাও আমার তোমরা ভিক্ষা দাও নগরে বাসি তোমরা ভিক্ষা আমায় না আগে ছিলাম রাজ্যের রানী এখন আমি ভিখারিণী গো আগে ছিলাম রাজ্যের রানী ভাগ্যের দোষে ভিখারিণী গো ও গো দয়া করে ভিক্ষা দিলে মায়ের পূজা করে যাই ও গো নগরবাসী তোমরা ভিক্ষা আমায় না নিজেকে দয়া করে কিছু ভিক্ষি দাও এ দেশে মো নাই কেউ না তোমরাই বাবা তোমরা মা গো এ দেশে মো নাই কেহ না তোমরাই বাবা তোমরা মা গো ও গো দয়া করে ভিক্ষা দিলে মায়ের পূজা করে যায় ও গো দয়া করে ভিক্ষা দিলে মায়ের পূজা করে যায় ভিক্ষা দাও তোমরা ভিক্ষা দাও নগরবাসী তোমরা ভিক্ষা আমায় দাও ঘাটের সকল মাতা পিতার উদার প্রাণে মমতার ভান্ডার উজাড় করে আমায় ভিক্ষা প্রদান করেছে ওমা বলে মা এই ভিক্ষার শিখিয়ে দে মা শিখিয়ে দে তো আরাধনা তোর চরণকে
শিখিয়ে দে তো আরাধনা, তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তো আরাধনা। দিয়েছি বহুদিন পর আমি মায়ের পুজো দিয়ে আমার জীবনকে ধন্য মনে করেছি। ও মা, বলে মা। আমি তো চলে যাব, তাই যাবার এখানে তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন দেবতা নগর গিয়ে পুনরূপে পতির প্রাণে ফেরাতে পারি। আশীর্বাদ করি মারে, যে আশা নিয়ে একাকিনী ভেসে চলেছ যেন এই আশা তোমার পূর্ণ হয়, এই আশা আমরা সবাই মিলে দিলাম আশীর্বাদ। বিদায়। দুঃখ রইল মা, দুঃখ রইল। কি দুঃখ রইল জানো? উজানি নগরে রাজ বৈভবে তোমার পুজো দিয়েছিলাম বলে তুমি আমার মিষ্টি বাক্যে কত সান্ত্বনা প্রদান করেছ, কিন্তু আজ ভিখারিনীর বেশি পুজো করলাম বলে একটিও সান্ত্বনা বাক্য বলে গেলে না। বুঝেছি মা, বুঝেছি দেবার সামর্থ্য আমার ফুরিয়ে গেছে বলে, কাঙালিনী হয়ে গেছি বলে আমি তোমার সেবিকা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছি। হলো না একটি কথাও তোমার সঙ্গে বলা আমার হলো না, হলো না। বেহুলা, মা, এই এই বেহুলা, এসেছ বেহুলা, জানবি না কতদিন মুক্তি ভাবে আমি তোমার চরণে পুজো দিতে পারিনি। কি করে পুজো দিতাম বলো? আমি তো বিদুস্বামী ভক্তি জড়িয়ে ওপর গঙ্গায় বেঁচে চলেছি, দেবার মতো কিছু ছিল না মা। আজ বহুদিন পর আমি তোমার চরণে পুজো দিতে পেরেছি মা। বলো তুমি সন্তুষ্ট তো? এই বেহুলা, অমন করে তুই যদি কাঁদিস তাহলে আমি কি থাকতে পারবো? তোর নয়ন জলকে, তোর নয়ন জলকে আমায় বুঝিয়ে দিচ্ছে বেহুলাকে কত দিন হবে সহ্য করে। আমি চাইনি বেহুলা, নিষেধ করো না মা, নিষেধ করো না, আমায় কাঁদতে দাও। কাঁদার জন্য আমি এসেছি, আমায় কাঁদতে দাও। নিষেধ করছো? শৈশবে আমি সবই কিছু হারিয়ে দিয়েছি, পতির জন্য কোলে গঙ্গায় ভেসে চলেছি। তুমি বলেছিলে আমি স্বর্গপুরে পৌঁছাবো, কিন্তু আজ তো স্বর্গপুরে আমি পৌঁছাতে পারলাম না। হেরে গেছি, আমি হেরে গেছি বেহুলা। মা, মা তুমি কাঁদছো? মা, আমি সত্যি হেরে গেছি। না মা, আমি তুমি হাতে দেবো না। আমি তোকে চাইনি দুঃখ কষ্ট দিতে। মা, ওরে মা গো, আমি তোর নয়ন জল সহ্য করতে পারবো না। আমি অভাগিনী গো মা, অভাগিনী। স্বর্গপুরে কথা দিয়েছিলাম মর্তে এসে তোমার পুজোর প্রচার করব। পুজোর প্রচার তো করতেই পারিনি, অকারণে শুধু মায়ের প্রাণে ব্যথা দিলাম বুঝি। ও মা, তুমি না দেবী, দেবীর নয়ন জল শোভা পায় না মা। তুমি যদি কাঁদো
তাহলে তোমার ভক্তের চোখের জল কে মোছাবে মা? কে মোছাবে? মধ্যধামে এসে এত দুঃখ সইতে হবে আমি আগে জানিনি। আয় মা, আয় বেহুলা। কতদিন তোমার হাতের ছোঁয়া পাইনি মাগো। তুমি তো বলো পৃথিবীর সর্বসুখ মায়ের হাতের ছোঁয়াই থাকে। দাও না মা। আমি না তোর মা? আমি যে বড় ক্লান্ত, তোমার কোমল হাতের ছোঁয়ায় তুমি আমাকে শান্ত করো মা। আর কেন না বেহুলা, আমি তুমি শান্ত আর কেন না। মুছে ফেলে নয়ন চল, আর কাঁদিস না। হে পিতা ভোলা মহেশ্বর, তুমি আমায় কোন পরীক্ষা নিচ্ছ? কেন বেহুলার সর্বসুখ এভাবে ধুলোতে মিশে যাচ্ছে? মুছে ফেল নয়ন চল, কাঁদিস না। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন। পেয়ে গেছি। আজ আমি সবই কিছু যেন পেয়ে গেছি মা। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো হাসবে। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো হাসবে। আবার সুখের ছোঁয়ায় ভরে যাবে মন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন। মা, কেঁদে না মা। তুমি অকারণে আমার জন্য কেঁদে না জানি।
কাঁদিস না রে মুছিরে নয়ন কাঁদিস না রে মুছিরে নয়ন কান্না হাসি খেলা এই তো জীবন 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 মা! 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 ও মা! মা গো! মা! চলে গেলে! শুধু সান্ত্বনা দিয়ে চলে গেলে, আমাকে কিছুই বলতে দিলে না। বলে গেলে না যে আর কতদিন, কতকাল ভাসলে আমি দেবতানগর পৌঁছাবো। বেশ, বলতে হবে না। এমন করে শুধু দুঃখের সময় এসে তোমার কন্যা